হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ওপ্পোর একটি নতুন ফোন। এই ফোনটি বাংলাদেশে প্রথম ওপ্পো F21Pro 5G, এই প্রথম বাংলাদেশে 5G ফোন অফিসিয়ালভাবে লঞ্চ করছে ওরা। তো আমরা দেখব, ফোনটা আনবক্সিং করব, ফোনে কী কী রয়েছে। চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমেই যে জিনিসটা দেখাবো আমি, একটা কাভার রয়েছে, চকচকে একটা কাভার রয়েছে ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক, তারপরে ফোনটা কেবল যাব চার্জার, 33 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে। 1 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে, আর 5 মিনিট চার্জ দিলে আপনি 3 ঘন্টা ইউজ করতে পারবেন এই 33 ওয়াটের চার্জার দিয়ে। টাইপ সি কেবল রয়েছে। তো আমি ফোনটি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো ফোন, মানে ওপ্পো F21Pro 5Gতে অনেক জাদু দেখাবে, আমি না, মানে ফোনের ভিতরে অনেক কিছু আছে যেটা আমি প্রথমেই দেখাবো। আমি আপনাদেরকে দূরের থেকেই আপনি দেখতে পাচ্ছেন যে এটা চলতেছে, রাইট? আচ্ছা, এই একটা জাদু। আরেকটা জাদু দেখাচ্ছি আমি না, ওপ্পো F21Pro 5Gতে আপনার জাদু রয়েছে। আচ্ছা, ক্যামেরায় দেখতে পাচ্ছেন আপনি যে লাইট জ্বলছে, রাইট? এই ক্যামেরাতে যদি মেসেজ আসে একরকম কালার হবে, তারপর যখন গেম খেলবেন আরেকটি কালার হবে। মানে এই দুইটি লাইটই রিংয়ের মতো, দুইটি লাইটই কিন্তু জ্বলবে। আর এই সেটটিতে রয়েছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, আরও 5 জিবি কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। যখন আপনার 5 জিবি হবে, 8 + 13 জিবি র্যাম হয়ে যাবে। 13 জিবি র্যামের ফোন হয়ে যাবে F21Pro 5G। আর এই সেটটিতে ডিসপ্লে রয়েছে 6.43 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে, 1080 এবং 2400 রেজলিউশন রয়েছে। আর এই সেটটিতে একদম ওয়েট কম রয়েছে, মাত্র 173 গ্রাম। মানে আপনি 24 ঘন্টা কথা বললেও রানিংয়ের সাথে মনে হবে না আপনার হাতে ফোন আছে, মানে একদম ওয়েট কম। এই ফোনটি কিন্তু দুটি কালারের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আমার হাতে, একটি ব্ল্যাক আর একটা অরোরা কালার বলে। কোম্পানির নাম দিয়েছে রেমবো, আর ব্ল্যাক তো আমার হাতে দেখতে পাচ্ছেন, বাম হাতে ব্ল্যাক, ডান হাতে রেমবো কালার। আর আমি বলবো অরোরা কালার, কারণ এটা অনেক কয়টা কালার চেঞ্জ হয় এই ফোনটাতে। আর অ্যান্ড্রয়েড রয়েছে 12 ফোনটিতে, স্ন্যাপড্রাগন রয়েছে 695, এবং পিছনের ক্যামেরা রয়েছে 64 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল, 3টি ক্যামেরা দিয়ে তৈরি করেছে এই ফোনটি। তো এই ফোনটি কিন্তু ফ্রন্টের ক্যামেরা 16 মেগাপিক্সেল রয়েছে, আর খুবই ভালো ক্যামেরা। আমি ছবিগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, তাহলে একটু ক্যামেরাটা যদি ক্লোজ করতেন প্লিজ। এটাতে কিন্তু ওই যে ডুয়েল ভিডিও আপনি করতে পারবেন, ডুয়েল ভিডিও অপশনটা রয়েছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাকে দেখা যাচ্ছে এখানে ভিডিও হবে, রাইট? এই যে, মানে 2টা ভিডিও করা সম্ভব। তো আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, মানে ডাবল, এখানে আমাকে করতে পারছেন, অন্যদেরকেও করতে পারছেন, ডাবল ভিডিও করতে পারবেন। আর ছবিগুলো আমি দেখাই আপনাদেরকে। এটা হলো পিছনের ক্যামেরার ছবিটা, খুবই শার্প, ক্যামেরাটা খুবই চমৎকার করেছে। এটা হলো সামনের ক্যামেরাটা খুবই ভালো। রেজলিউশনটা এই কারণেই ভালো যে ডিসপ্লেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এর জন্য ভালো পেয়েছেন। ব্যাটারি এমএস 4500 এমএস ব্যাটারি রয়েছে। এখন ব্যাটারি 4500 এমএস ব্যাটারি, আপনারা দুশ্চিন্তা করতে পারেন ভাই ব্যাটারিটা কীরকম চার্জ থাকবে। খুবই ভালো চার্জ থাকে, কারণ এই ফোনটা বের হচ্ছে অলমোস্ট 10-15 দিন আমি ইউজ করেছি। ফোনটা কেমন পারফরমেন্স দিয়েছে তারপরে কিন্তু এটা ভিডিও করতে এসেছি। খুবই ভালো চার্জ থাকে, 1.5 দিন থেকে 2 দিন আপনার চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। নেট যতই চালান না কেন একদম পুরো দিন চলে যাবে, কারণ স্ন্যাপড্রাগন 695 সাথে আপনার 4500 ব্যাটারিটা ম্যাচ করে ব্যাটারিটা দিয়েছে। খুবই চমৎকার একটি ফোন এই ব্যাটারিটা। এই সেটটা আপনি পিছনের প্যানেলটা এত সুন্দর, পিছনে আমি পানি ঢেলে দিলাম, রাইট? অন্যগুলো কিন্তু ফিঙ্গার বসে যায়, এটা ফিঙ্গার বসবে না, কারণ এটা পিছনে রয়েছে পলিকার্বনেট ইউজ করেছে পিছনে, এই কারণে এটা স্কেচটা পড়বে না। আপনি হাতে যতই ধরেন না কেন স্কেচ পড়বে না। এই যে আমার হাতটা ভিজা বা আমি পানি লাগাইলাম, থাকবে না, চলে যাবে, পড়ে যাবে জিনিসটা, একদম বুঝেই যাবেন আপনার হাতে স্কেচ পড়বে না। তো এই ফোনটাতে আমি আরেকবার বলে দিই, 64 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, স্ন্যাপড্রাগন
95 33 ওয়াটের ফাস্ট চার্জার, 4500 mAh ব্যাটারি, 8GB 128GB আরও 5GB আপনি ইনস্টল করতে পারবেন এবং অফিসিয়ালভাবে 1 বছরের পার্টসহ গ্যারান্টি পাবেন। ফোনটির দাম করেছে কত আপনি শুনলে একটু বেশি মনে হবে, তবে ফোনটা ইউজ করলে মনে হবে না যে আপনার দামটা বেশি, কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে ট্যাক্স ভ্যাট সব কিছু বাড়িয়ে দেওয়ার কারণে প্রত্যেকটা ফোনই দেখবেন দাম বাড়বে। তো এই ফোনটার দাম করেছে 37,000 টাকা। তবু চিন্তার কিছু নয়, মাহি মোবাইল A to Z থেকে যারা কিনবে তাদের জন্য অনেক অনেক অফার। তো আর দেরি না করে চলে আসুন বসুন্ধরা সিটি লেভেল 6 ব্লক 7 নম্বর দোকানে।